আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ বিকেল থেকে আকাশটা খুব মেঘাচ্ছন্ন ছিল, তো ভাবলাম কেন না এই চমৎকার ওয়েদারটা বাইরে গিয়ে উপভোগ করা যাক। সো যেই ভাবা সেই কাজ, আমরা রেডি হয়ে নিচে গিয়ে দেখি যে আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। ততক্ষণে আমরা গাড়িতে চড়ে রওনা দিয়ে ফেলি এক গন্তব্যহীন পথে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল চারপাশে এবং রাস্তাঘাট একদম ফাঁকা ছিল এবং সাথে বজ্রপাতও হচ্ছিল, মানে সম্পূর্ণ এনভায়রনমেন্টটা মিলিয়ে একটা গা ছমছমে অবস্থা। কিন্তু আমি খুব মজা পাচ্ছিলাম, কারণ সবসময় আমার বৃষ্টি খুব পছন্দ। বৃষ্টিতে আমার ঘুরতে এবং গান শুনতে অনেক ভালো লাগে। সো আমরা যেহেতু আমাদের কোনো গন্তব্য নেই, আমরা জাস্ট মেট্রো রেল দিয়ে এগিয়ে মিরপুরের দিকে চলে গেলাম এবং সেখানে আমরা খুঁজছিলাম যে কোথায় বসে একটু খাওয়া দাওয়া করা যাবে। সো আমরা যেতে যেতে দেখলাম যে একটা ফুড কোর্ট সামনে চলে এসছে, এইটা মেবি 12 নম্বরের কাছাকাছি। তো সেইখানে আমরা স্টপ করি, গাড়ি স্টপ করে তারপর আমরা ভেতরে চলে যাই। সেখানেও দেখলাম প্রায় ফাঁকাই অবস্থা আছে। অ্যান্ড আমরা মেনুটা চেক করলাম, মেনুটা চেক করে সেখান থেকে খাবার অর্ডার করি। এই এই তো আমার জন্য খাবার চলে এসছে। আমি যদিও সেট মেনুটা অর্ডার করেছিলাম, এটার সাথে একটা সফট ড্রিঙ্ক ছিল, অ্যান্ড আমার হাজব্যান্ড তার পছন্দ অনুযায়ী দুটো কাবাব অর্ডার করেছে। আর আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করে দেখলাম এই যে কিউট দুটো বিল্লু, এই বিল্লু দুটো অপেক্ষা করছিল কখন আমরা ওদেরকে খাবার সার্ভ করব। সো আমি ওদের সাথে একটু দুষ্ট করছিলাম, প্লাস আমার মেয়েও অনেক খুশি ছিল বাইরে যেতে পেরে। ও বরাবরই বাইরে গিয়ে অনেক খুশি হয়, নতুন নতুন মানুষজন দেখলে বা গাড়ি দেখলে ও খুব এনজয় করে। তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে অতঃপর প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছিল। সো আমরা ডিসাইড করি যে এখন বাসায় চলে যাব, কারণ বৃষ্টি ততক্ষণও বাইরে পড়ছিল। সেখান থেকে আমরা বের হয়ে গাড়ির উদ্দেশ্যে রওনা দিই। গাড়িতে চড়ে তারপর আমরা বাকিটুকু পথ আমরা বৃষ্টি দেখে এবং গান শুনতে শুনতে লং ড্রাইভটা উপভোগ করি। তারপর আমরা সেখান থেকে অনেকটা সময় কাটিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো এই ছিল আমার ছোট্ট একটি আউটিংয়ের ব্লগ। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সো আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।